তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আমি চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি কিছু কালারফুল টয় গার্ল কালেকশন করব। তো বন্ধুরা চলো আমরা গানগুলো কালেক্টিং করে নিই। তো দেখতে পাচ্ছ আমার হাতে একটি বাস্কেট রয়েছে। তো এটা আমার কালেকশন বাস্কেট। তো চলো গানগুলো কালেকশন করে নিই। তো বন্ধুরা চলো আমরা আমাদের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকে আমরা একটি পরিত্যক্ত বাড়িতে চলে এসেছি। সো এটি একটি দেখে মনে হচ্ছে একটি গোস্ট হাউস। তো বন্ধুরা, আমরা আমাদের ফার্স্ট ভিউজটি দেখতে পাচ্ছি। তো চলো দেখা যাক। ওয়াও! সো গাইস, দেখতে পাচ্ছ আমার হাতে একটি শর্ট গান রয়েছে। সো একটি অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের একটি শর্ট গান। তো চলো এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। নেক্সট কি রয়েছে দেখি। তো বন্ধুরা, এটি একটি খুবই সুন্দর একটি দেখতে পাচ্ছ। তো চলো এটাকে কালেকশন বাস্কেটে রেখে নেক্সট কি রয়েছে দেখা যাক। হোয়াট এগুলো কি? দেখতে পাচ্ছ এটি একটি সানগ্লাস, আই প্রোটেক্টর সানগ্লাস। দেখতে পাচ্ছ এটা তোমাদের আইকে সব দিক দিয়ে প্রোটেক্ট দেবে। তো বন্ধুরা চলো এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। তো নেক্সটে দেখতে পাচ্ছ এখানে আরো কিছু গিগলস রয়েছে। সো এগুলো হলো বুলেট, বুলেট। আর এটি হলো একটি পুলিশ ব্যাস, একটি পুলিশ ব্যাস। তো চলো এগুলোকে কালেকশন বাস্কেটে রেখে দিই। নেক্সট কি রয়েছে দেখা যাক। ওয়াও গাইস! সো দেখতে পাচ্ছ আমার সামনে আরো একটি শর্ট গান রয়েছে। তো খুবই সুন্দর গানটি। ওয়াও! তো চলো এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। তো এখানে দেখতে পাচ্ছি একটি খুবই সুন্দর একটি স্মল ব্যান্ড। এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। আর দেখতে পাচ্ছি একটু রাবার বুলেট রয়েছে। তো চলো এগুলোকেও রেখে দিই। নেক্সট কি রয়েছে দেখা যাক। ওয়াও! সো গাইস, দেখতে পাচ্ছ আমার সামনে একটি নার্ভ গান রয়েছে। খুবই ইউনিক অ্যান্ড স্টাইলিশ একটি গান। তো চলো এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। আরও দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে 3 রাবার বুলেট রয়েছে। খুব সুন্দর 3 রাবার বুলেট। তো চলো এগুলোকে কালেকশন বাস্কেটে রেখে দিই। তো বন্ধুরা, আজকে আমাদের কালেকশন ভিডিও পর্যন্ত ছিল। তো আমাদের এই গোস্ট হাউস ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটু লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।